প্রাচ্যের গানের মতো শোকাহত কম্পিত চঞ্চল, বেগবতী তটিনীর মতো স্নিগ্ধ মনোরম আমাদের নারীদের কথা বলি, শোনো। এসব রহস্যময়ী রমণীরা পুরুষের কণ্ঠস্বর শুনে বৃক্ষের আড়ালে সরে যায়, বেড়ার ফোঁকর দিয়ে নিজের রন্ধনে তৃপ্ত অতিথির প্রসন্ন ভোজন দেখে শুধু মুখ টিপে হাসে। প্রথম পোয়াতে লজ্জায় আনত হয়ে কোঁচড়ে ভরেন অনুজয়ের সংগৃহীত কাঁচা আম, পেয়ারা, চালিতা। সূর্যকেও পর্দা করে এসব রমণী। অথচ জোহরা ছিল নির্মম শিকার। সকৃতজ্ঞ লম্পটেরা সুতীব্র চুম্বন গেঁথে গেছে। আমি তার সুরকার, তার রক্তে স্বরলিপি লিখি। মরিয়ম যিশুর জননী নয়, অবুঝ কিশোরী, গরিবের চৌমুহনী বেতেলাম নয়। মাগরেবের নামাজের শেষে মায়ের ঝিয়ে খোদার কালামে শান্তি খুঁজেছিল। অস্ফুট গোলাপ কলি লহুতে রঞ্জিত হলে কার কি বা আসে যায়। বিপন্ন বিস্ময়ে কোরআনের বাঁকা বাঁকা পবিত্র হরফ বোবা হয়ে চেয়ে দেখে লম্পটের ক্ষুধা। মায়ের স্নেহার্ত দেহ ঢেকে রাখে পশুদের পাপ। পোষা বেড়ালের বাচ্চা চেয়ে চেয়ে নিবিড় আদর সারা রাত কেঁদেছিল তাহাদের লাশের ওপর। এদেশে যে ঈশ্বর আছেন তিনি নাকি অন্ধ আর বোবা, এই বলে 3 কোটি মহিলারা বেচারাকে গালাগালি করে। জানা ফ্রয়েড এমনকি খোয়াবেও প্রেমিকারা আসে না সহজ পায়ে চপল চরণে। জানা ফ্রয়েড মহিলারা কামুকের প্রেমিকের শৃঙ্গারের সংজ্ঞা ভুলে গেছে। রকেটের প্রেমে পড়ে ঝরে গেছে ভিক্টোরিয়া পার্কের গির্জার ঘড়ি। মুসল্লির সিজদায় আনত মাথা নিরপেক্ষ বুলেটের অন্তিম আজানে স্থবির হয়েছে। বুদ্ধের ক্ষমার মূর্তি ভাঁড়ের মতন ভেবাচেকে খেয়ে পড়ে আছে। তার মাথার উপরে 1 ডজন শকুন মৈত্রী মৈত্রী করে হয়তোবা উঠেছিল কেঁদে। র্যাবো পাউন চোরের মতন পাটিপে পাটিপে জ্যোতির্ময় স্যারের ক্লাস থেকে চলে গেল। কাচের গ্লাসের মতো ভেঙে গেল ছাত্রাবাস। পৃথিবীর সব চিন্তা কাগজের চেয়েও দ্রুত পুড়ে গেল। বারুদের গন্ধের ধন্য গ্রন্থাগার ব্যান্ডেজে সুন্দর। জানা বুথহান্ট জাতিসংঘ ভবনের মেরামত অনিবার্য আজ। আমাকে দিবেন গুরু দয়া করে তার ঠিকেদারি। বিশ্বাস করুন রক্তমাখা ইটের যোগান পৃথিবীর সর্বনিম্ন হারে একমাত্র আমি দিতে পারি। যদি চান শিশুর গলিত খুলি, দেওয়ালে দেওয়ালে শিশুদের রক্তের আলপনা, প্লিজ আমাকে কন্ট্রাক্ট দিন। 10 লক্ষ মৃতদেহ থেকে দুর্গন্ধের দুর্বোধ্য জবান শিখে রিপোর্ট লিখেছি, পড়ো পাঠ করো। 20 লক্ষ আহতের আর্তনাদ থেকে ঘৃণাকে জেনেছি, পড়ো পাঠ করো। 40,000 ধর্ষিতা নারীর কাছে জুলুমের সবক নিয়েছি, পড়ো পাঠ করো। দুঃখের স্মৃতিতে ডোবা 80 লক্ষ শরণার্থী শিখিয়েছে দীর্ঘশ্বাসে কতটুকু ক্রোধ লেখা থাকে। কলকাতার কবির মতো কে পারে শোনাতে আমি তোর জন্ম সহোদর। অনাহুত বিবেকের ভ্রাম্যমান স্থায়ী প্রতিনিধি হয়ে ক্লান্তিহীন বিশ্রামবিহীন আমি ছুটে যাই শান্তির সভায়। কখনো দিল্লিতে, মস্কো, লন্ডন, প্যারিস জনাকীর্ণ সমাবেশে আমি খুঁজি একজন রাসেলের মুখ। প্রেমের লিপিকা পড়ি জেনেভার চুরিদের কাছে। পৃথিবীর ইতিহাস থেকে কলঙ্কিত পৃষ্ঠাগুলো রেখে চলে আসি কানাডার বিশাল মিছিলে স্লোগান শোনাতে, মানুষের জয় হোক, নিপীড়িত জনগণ জয় হোক অন্তিম সমরে, অসত্যের অন্যায়ের পরাজয়ে খুশি হোক বিশ্বের বিবেক, পলাতক শান্তি যেন ফিরে আসে আহত বাংলার ঘরে ঘরে। যতই ব্যথিত হও মানুষের সান্নিধ্য ছেড়ো না। মানুষের সাথে থাকো, সব দুঃখ দূর হয়ে যাবে। যতই আঘাত পাও মানুষকে কিছুতে ছেড়ো না। যখন কিছুই নেই মনে রেখো তখনও সর্বশেষ আশা এই মানুষ। সব কিছু ধ্বংস হয়ে গেলেও তোমার পাশে এসে মানুষই দাঁড়াবে। যখন ফুল ফুটবে না, পাখি গাইবে না,
কেবল আকাশ বাতাস মথিত করে আসবে ধ্বংস, আসবে মৃত্যু। তখনও মানুষই তোমার একমাত্র সঙ্গী। মানুষের সব নিষ্ঠুরতা ও পাশবিকতার পরও মানুষই মানুষের বন্ধু। অরণ্য নয়, পাহাড় নয়, সমুদ্র বা বনভূমি নয়, মানুষের হৃদয়ই তোমার শ্রেষ্ঠ আশ্রয়। আর কোথাও নয়, কেবল মানুষের হৃদয়ই মানুষ অমর। মানুষকে এড়িয়ে কোনো সার্থকতা নেই। যতই আঘাত পাও, যতই ব্যথিত হও, মানুষের সঙ্গ ছেড়ো না। মানুষের সাথে থাকো, সব দুঃখ দূর হয়ে যাবে। কেবল মানুষই মানুষের চিরদিন বাঁচার সাহস। যুদ্ধ জয়ের পর মুক্তিযোদ্ধারা নৌকা থেকে নামতে শুরু করেছে। ওরা কেউ পরেছে লুঙ্গি, কেউ ফুল প্যান্ট, কেউ বা হাফ প্যান্ট। অন্তত 6 জনের বয়স 14 থেকে 17-র মধ্যে, বাকিদের মধ্যে যুবকই বেশি। 60 বছরের বৃদ্ধ মনে হলো একজনকে। কারো কাঁধে SMG, কারো কাঁধে SLR, কেউ বহন করছে চাইনিজ রাইফেল, কারো বা হাতে রয়েছে কামরাঙার মতো গ্রেনেড। এদের কেউ ফাউনের, কেউ দেওঘরের, কেউ আলীনগরের, অর্থাৎ আশপাশের গ্রামেরই, কেউ বা অষ্টগ্রামের, এবং এদের কেউই নয় অপরিচিত। এরা যে কেউ আশরাফ, কেউ মধু, কেউ কলিম মিয়া, কেউ সাধু ভাই, একথা সবাই জানে। কিন্তু সারিবদ্ধভাবে অস্ত্র হাতে, দৃপ্ত রিজি ভঙ্গিতে ওদের আসতে দেখে কেউ প্রথমটা এগিয়ে গেল না। খানিকক্ষণ আগেও সমস্ত এলাকাটি দাবড়ে বেরিয়েছে আলবদর রাজাকার। সবারই চোখে মুখে দুঃস্বপ্নের ছাপ, অত্যাচারের কালিমা। ওরা সম্ভ্রমের চোখে তাকিয়ে রইল। সকল মুক্তিযোদ্ধাই তীরে উঠে এসে ওদের অস্ত্রগুলো এক জায়গায় জড়ো করে রেখে যখন সমবেত সকলের দিকে তাকালো, তখন আর যুদ্ধকালীন সতর্কতার ছাপ ওদের চোখে মুখে এক বিন্দুও অবশিষ্ট নেই। গ্রামবাসীরা দৌড়ে গিয়ে ওদের জড়িয়ে ধরল, ওদের অস্ত্রগুলো ধরে ধরে দেখতে লাগলো। কেউ বা স্টেন গান নাকের কাছে তুলে ধরল, যেন চামেলির গন্ধ বুক ভরে টেনে নেবে। রোকসানাকে আমি আগে থেকেই চিনতাম। দোহাই, জিজ্ঞাসা করবেন না কি করে চিনলাম। উত্তর দেয়া সম্ভব হবে না, অন্তত শুরুতেই। 1971 17ই ডিসেম্বর ভোর, দেখছিলাম বাংকার থেকে এক এক করে বেরিয়ে আসছে ওরা, বা কেউ বের করে আনছিল এক এক করে গুনে। বেশিরভাগই শরীর তেনা জারানো, খাপলে খাওয়া, জনে জনে পৃথক করা, তাও আবার 20-25 গজ দূর থেকে। দুঃসাধ্য বলে দুঃসাধ্য। উঠে আসছিল পরস্পর হুমড়ি খেয়ে, তালগোল পাকানো হাত পা নাড়ছিল কি নাড়ছিল না, চোখের মণি কোনো তাপে বা উত্তপে ঠিকরে পড়ছিল কিনা স্বাধীনতা। মুহুর্মুহু জয় বাংলা বিচ্ছিল ফোঁতা পিন, ঘা ভর্তি সারা অঙ্গে। 1, 2, 3, 4, সব শেষে উঠে এলো রোকসানা, প্রায় হামাগুড়ি দিতে দিতে ভোর সূর্যের আলোর ভিতরে। চুল মুখ ঠুসে কাদা জল, যেন সনে তৈরি জুজুবুড়ি। কি আশ্চর্য, একটি রাতে 10 মিনিটের সম্পর্ক দূর কোন মফস্বল শহরে, তাও 10-5 বছর পূর্বের। তবু প্রথম দেখাতেই চিনতে ভুল হয়নি। ও রোকসানা, গোবর গোলা মণ্ড যেন গলা আটকে নামতে নামতে একটি যুদ্ধ কেমন পতিতাকেও ফিরিয়ে দিয়েছে তার কুমারিত্ব। শিশির চুমু খাচ্ছে, আলো খাস দখল করে নিয়েছে পুরো প্রান্তর। তোমার চোখে চোখ পড়তেই
এই আলোয়ও যেন অন্ধকারে হটে পড়লাম। নেবে স্বাধীনতা, নাও তোমাকে দিলাম। অপার আকাশ, উড়বে যদি একটি বেলুন দেব, হিলিয়াম গ্যাস ভরা রঙিন বেলুন। মধ্য আকাশের বায়ুস্তর ভেদ করে তুমি বেশ নিশ্চিন্তে পেরিয়ে যাবে বাংলার আকাশ। নেবে স্বাধীনতা, নাও তোমাকে দিলাম। সবুজ সংকেতময় নীল পাসপোর্ট, সুনিশ্চিত স্বাধীনতা। গুড বাই বাংলাদেশ বলে তুমি খুব অনায়াসে চলে যেতে পারো যে কোনো আকাশে। তবে তোমাকে ছাড়তে হবে 21-এর মায়া, দ্বাদশ মাসের 16, মার্চের 26, সারি সারি গাছপালা, স্বদেশের হাওয়া। নেবে স্বাধীনতা, নাও তোমাকে দিলাম 10 দিগন্তের পথ, যে কোনো একটি তুমি বেছে নিতে পারো সহজেই। আপত্তি করব না কোনো, আমিও যে মনে প্রাণে স্বাধীনতা শব্দের কাঙাল। তোমাকে বাঁধব কেন? স্বাধীনতা নাম নিয়েই ঋজু স্বতঃস্ফূর্ত সহজ বৃক্ষটি সর্বদাই স্বাভাবিক আলো হাওয়া চায়। তুমি ওই শব্দের সমান বয়সী নারী, তোমাকে বাঁধব কেন মলিন রজ্জুতে? আমার 2টি বাহু প্রসারিত এই বুক যদি তোমাকে বাঁধতে না পারে, অযথা বাঁধতে কেন যাব তোমাকে অযথা শৃঙ্খলে? কাল রাতে ওরা আমার দেহ থেকে সিরিঞ্জ সিরিঞ্জ রক্ত তুলে নিয়েছে। আমাকে ওরা এক নিঃসঙ্গ অন্ধকার রাতের থমথমে নিস্তব্ধতার মধ্যে বেঁধে রেখে বলেছে, শাট আপ, কথা বললেই গুলি করব। তখনই সমস্ত পৃথিবী কাঁপিয়ে, সমস্ত চরাচর বনভূমি কাঁপিয়ে একটা ভয়ানক হাহাকার, মৃতদের কলরোল উড়ে এসে আমার বুকের কাছে আছড়ে পড়েছে। আমি কেঁপে উঠেছি। আমার চোখের সামনে ভেসে উঠেছে আমার মায়ের মুখ, একটি নিঃসঙ্গ একাকী প্রদীপের নিচে বেদনায় নুয়ে থাকা আমার জন্মদাত্রীর এলাইত দেহের ভঙ্গিমা। চৌকাঠে এলোমেলো বাতাসের আঘাতে উদাসীন আমার প্রিয়তমা, আমার সন্তান, আমার একমাত্র উত্তরাধিকার। এইসব ভাবতে ভাবতে আমার রক্তের ভিতরে জেগে উঠেছে এক পরাজিত সৈনিকের আহত, ক্ষত, বিক্ষত, ক্লান্ত দেহের অস্বাভাবিক স্থবিরতা। অথচ আমাকে থামলে চলবে না। আমার সামনে কোটি কোটি মানুষের গগন বেদারি চিৎকার, আমার সামনে বিস্তৃত দিগন্তের নিচে অনাবিল সবুজ ধানের ক্ষেত, আমার সামনে পাকা ধানের মতো জীবনের অবিরত সম্ভাবনার সোনালি ভাড়ার। আমার চোখে জল নেমে আসে। আমি অনেক দিন অসম্ভব বৃষ্টির বিপুল জ্যোৎস্নার মধ্যে শিশুর মতো খেলতে পারিনি। দুরন্ত বলের মতো সহস্র স্বপ্নের মধ্যে আমার নিবিড় প্রেম অশ্ব হয়ে ছুটতে পারেনি কোনো দিকে। শুধু রক্তলাল এ জীবন বহতা নদীর মতো প্রয়োজনে ছুটে গেছে দৃশ্য থেকে অদৃশ্যের দিকে। বুকের ভিতরে জেগে উঠেছে শতাব্দীর নীল আর্তনাদ, জেগে উঠেছে শোষণের সহস্র কাহিনী, শৃঙ্খলিত জীবনের মর্মঘাতী অতীত যাতনা। সবুজ ভেজা নিউরনকে খুন করে ঘুম পাড়িয়ে রাখব। লম্বা জিভা রক্ত চাটছে আর শীতে তার মস্ত ছায়া। উথাল পাতা রক্ত শুকছে,
রক্ত চাইছে আত্মীয়দের, ভয় করো না, তোমায় আমি খুন করে ঘুম পাড়িয়ে রাখব। টেলিভিশন টাওয়ার, তার তালুর উপর জ্বলছে পাথর, লালচে পাথর, লাল ফ্লুরিসেন্স পাথর নাকি হৃৎপিণ্ড। খুন হয়েছে আমার শহর, গুটি সুটি পথের উপর মুখ থুবড়ে কুঁকড়ে আছে, চলছে কেবল হৃৎপিণ্ড। পা বাড়ালে, পা ছোঁবে লাল রক্ত কিংবা মৃতদেহ, পথে পথে হুমড়ি খাওয়া, পথে পথে দরজা আড়াল মৃত্যু, মুখে রুমাল বাঁধা, সুযোগ পেলেই ঝাঁপিয়ে পড়বে। ভয় পেও না, ঘরে থাকো, খুন করে ঘুম পাড়িয়ে রাখবো। জ্বলছে কেবল হৃৎপিণ্ড, শহর তোমার রক্ত মাংসে, আমূল বৃদ্ধ টিভি টাওয়ার, বজ্র ভীষণ দীর্ঘ শরীর, খনিজ খুঁতহীন ছিমছাম প্লাটিনামের সুঠাম শরীর, জ্বলছে জ্বলবে প্রতিবাদে 7 কোটি লাল হৃৎপিণ্ড। উপড়ে ফেলবো কালো পাথর, কালো চোখের কালো আরশি, কাটবো, কেটে গুটিয়ে রাখবো স্পর্শ ঘ্রাণের সোনার সুতো। সবুজ ভেজা নিউরনকে খুন করে ঘুম পাড়িয়ে রাখবো। জেলির মতো ছোট্ট প্রোটিন একটু একটু জ্বলবে বুকে। খোকন, তুমি ভয় পেও না, তোমার সঙ্গে ওই নীলিমার জানাশোনা হয়নি হয়তো। অশোক কিংবা রক্ত জবা চুপ দুদ্দার মাছ দুপুরে টেলিফোনে কয়নি কথা। রোদ ক্রিং ক্রিং সাইকেলে বা মেঘের পিঠে 7 সমুদ্র যাওনি, তুমি ঘরেই ছিলে। সন্ধ্যাবেলা শিউলি ঝরার অর্কেস্ট্রায় ভুল করেও যাওনি হলুদ অ্যাভিনিউতে। রং বেরঙ্গের টফির দোকান নক্ষত্রের আশেপাশে সারাটা রাত খোলাই ছিল, যাওনি, তুমি ঘরেই ছিলে। খোকন, তুমি ভয় পেও না, এই তো আমি সঙ্গে আছি। লম্বা জিহ্বা রক্ত চাটছে, আশিতে তার মস্ত ছায়া। 7 কোটি হৃৎপিণ্ড জ্বলছে লাল ফ্লুরিসেন্স। এই বিদ্রোহে তোমায় আমি খুন করব, খুন করে ঘুম পাড়িয়ে রাখবো। সবুজ ভেজা নিউরন তো শৈশবেই সঙ্গে ছিল, হেলায় ফেলায় বাড়তে দাওনি, যত্ন আত্মি হয়নি আদৌ। জরায়ুতে চিনেছিলে, চিনে তবু আদর দাওনি। সময় সময় টুটি চিপে ষড়যন্ত্রে মেতেছিলে। বাইরে এখন মৃত্যু, বাইরে পা বাড়ালে মৃতদেহ। হেলা ফেলায় বাড়তে দাওনি, তুমি এখন বন্দি নিজেই। যাওনি কোথাও, কারো সঙ্গে নেই সবিশেষ জানাশোনা। বাইরে স্লোগান, বাইরে যুদ্ধ, তুমি ঘরে বন্দি আছো। আমি তোমায় খুন করব, খুন করে ঘুম পাড়িয়ে রাখব। যে আমাকে মুখে বেঁধে হাতে বেঁধে তুমি 25 বছর বিচারবিহীন অন্ধকারে রক্ত মাংসে গুম করেছ, সেই আমি খুন করব, করে জেগে উঠব, জেগে থাকব। বাইরে স্লোগান, বাইরে যুদ্ধ, 7 কোটি হৃৎপিণ্ড জ্বলছে। তোমায় আমি খুন করব, খুন সেরে আজ বাইরে যাব। 25 বছর গুম রেখেছ, এবার খোকন আমার পালা। ব্যাপক বিস্ফোরণে বাইরে ছড়িয়ে যাব যত্র তত্র। সবুজ ভেজা নিউরনকে খুন করে ঘুম পাড়িয়ে রাখব তোমার বন্দি রক্ত মাংসে। বিপ্লবে বিদ্রোহের স্পর্শে হৃষ্ট পুষ্ট বাড়ব আমি। খোকন, এবার আমার পালা, খুন হয়ে যাও, ঘুমিয়ে থাকো, আমি এবার বাইরে যাব।